পেট ফুলে যাওয়া কিংবা গ্যাসের সমস্যা হওয়া আজকালকার দিনে খুবই একটা কমন জিনিস হয়ে দাঁড়িয়েছে। আমরা সবাই প্রায় এই ধরনের সিমটমস যেমন পেট ফুলে যাওয়া, ঢেকার আসা, এই সমস্ত জিনিস আমরা নিজেদের মধ্যে প্রায়ই দেখতে পাই। এবং এই গ্যাস্ট্রিক ইস্যুসের জন্য যখন পেটে বা পিঠে ব্যথার সৃষ্টি হয় তখন সেই জিনিসটা আরও বেশি প্যাথেটিক হয়ে দাঁড়ায়, সেটা খুবই অসহ্যনীয়। তাছাড়াও একটা পাবলিক প্লেসে বার্প করা মানে ঢেকার নেওয়া কিংবা গ্যাস্ট্রিক ইস্যুস হওয়া নিশ্চয়ই খুব একটা ভালো দেখায় না। তাই আমাদের জানা দরকার যে কি গ্যাস্ট্রিক ইস্যুসগুলো ঠিক কী কারণে হয়। কেন কি যেমন আগে বলেছি আমি, যদি আমরা কারণ জানতে পারি কোনো জিনিসের, তাহলে সেই জিনিসটার কী করে আমরা প্রতিরোধ করতে পারবো এবং সেই জিনিসটা থেকে কী করে বেরিয়ে আসতে পারবো সেইটা আমাদের জন্য জানাও ইজি হয়ে যায় এবং ফলো করাও ইজি হয়ে যায়। হ্যালো নিউট্রি ফ্যান্স, আমি দেবযানী গুপ্তা নিয়োগী, একজন ডায়েটিশিয়ান। আর আজকে আমি আপনাদেরকে বলবো যে কি গ্যাস্ট্রিক ইস্যুস ঠিক কী কী কারণে হয় এবং আপনাদের কিছু ঘরোয়া পদ্ধতিও দেব যাতে কি আপনারা এই গ্যাস্ট্রিক ইস্যুস থেকে একদম কমপ্লিটলি ছুটকারাও পেতে পারবেন। এটা নাই শুধু আপনাদেরকে গ্যাস থেকে ছুটকারা দেবে, তার সাথে সাথে আপনাদের ডাইজেশন অ্যাবিলিটিও ইমপ্রুভ করতে অনেকটাই হেল্প করবে। তো সম্পূর্ণ ইনফরমেশন পেতে আমার সঙ্গে ভিডিওতে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। এর আগে আমি এই চ্যানেলে আরও একটা ভিডিও করেছি যেখানে আমি অ্যাসিডিটি নিয়ে বলেছি। তো কারোর যদি অ্যাসিডিটি রিলেটেড সাজেশনস দরকার হয় আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটা দেখে পরে অবশ্যই বেনিফিটটা পেতে পারেন। তো আজকে কথা বলছি গ্যাস্ট্রিক ইস্যুস নিয়ে। পরে গ্যাস্ট্রিক ইস্যুস বেসিক্যালি দুটো কারণের জন্য দেখা দেয়। একটা পুয়ার ইটিং হ্যাবিটস, মানে আমাদের খাওয়া দাওয়ার যে অভ্যাস, যে প্যাটার্ন, সেটা ভালো নয়, সেটা খুব একটা সুবিধের নয়। দ্বিতীয়, আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব কম করি, মানে আমাদের লাইফস্টাইল এমনই যে কি আমরা নিজেদেরকে একটু যে নড়াবো, একটু যে বাইরে যাব, ঘুরবো ফিরবো, সেই জিনিসটা আমরা খুবই কম করি। আমরা খাই তারপরে আবার বসে যাই। তাতে কি হয়, আমাদের ডাইজেশন প্রসিডিওরটা অনেক স্লো ডাউন হয়ে যায়, যার জন্যই এই গ্যাস্ট্রিক ইস্যুসের মতন প্রবলেম দেখা দেয়। আসলে ঠিক যেমন কেমিস্ট্রি ল্যাবে কেমিক্যালসরা রিয়্যাক্ট করে, সিমিলারলি আমাদের শরীরেও কিছু বায়োকেমিক্যালস আছে যারা কন্টিনিউয়াসলি রিয়াকশন করে যাচ্ছে এবং সেই রিয়াকশনগুলো যখন কিছু এদিক ওদিক হয়, সেই রিয়াকশনে যখন কিছু জিনিস এদিক ওদিক হয় তখন এই গ্যাস্ট্রিক ইস্যুসের মতন সমস্যা দেখা দেয়। কারণ কি সেই ক্ষেত্রে গ্যাস ফর্মেশনটা অনেকটা বেশি হয় যেটা আমাদের শরীরটা নিতে পারে না, এবং সেই জিনিসটা ঢেকুর বা বার্পিং এবং ক্র্যাম্পস মানে পেটে ব্যথা বা পিঠে ব্যথা, এই সমস্ত জিনিসে দেখা দেয়। এবারে আপনারা বলবেন যে কি ঢেকুর তো খুবই নর্মাল একটা ব্যাপার। অবশ্যই যদি একটা মানুষ একটা দিনে প্রায় 5 থেকে 7 বার ঢেকার তুলছে তাহলে সেটা নর্মাল ব্যাপার, কিন্তু তার থেকে বেশি হলে অবশ্যই সেটা নর্মাল নয়, সেটা নিশ্চয়ই ডাইজেস্টিভ ইস্যুস বা ডাইজেস্টিভ প্রবলেমসের জন্যেই সেই জিনিসটা দেখা দিচ্ছে। তো কী কী কারণ হতে পারে যার জন্য গ্যাস্ট্রিক ইস্যুস দেখা দিতে পারে? প্রথমত স্ট্রেস আমাদের ডাইজেশনকে প্রচণ্ডভাবে এফেক্ট করে। তো আমরা যদি বেশি স্ট্রেস থাকি আমাদের ডাইজেশন প্রসেস স্লো হয়ে যায়, যার জন্যে আমাদের গ্যাস ফর্মেশনটা বেশি হয়। তাছাড়া বেশিক্ষণ খালি পেটে থাকা, প্রপার টাইমে খাবার না খাওয়া, বেশিরভাগ তেলে ভাজা খাবার খাওয়া বা বেশিরভাগ তেল মশলাওয়ালা খাবার, মানে খুব বেশি ঝাল বা মশলা দিয়ে যদি খাবার তৈরি করা হয় সেই খাবারটা যদি খাওয়া হয় সেই ক্ষেত্রে এই গ্যাস্ট্রিক ইস্যুস দেখা দেয়। তাছাড়া কিছু কিছু লোকেদের মধ্যে কিছু অ্যালার্জিস বা ফুড ইনটলারেন্সের জন্যও গ্যাস্ট্রিক ইস্যুস দেখা দিতে পারে। এবং আরও একটা কারণ এটা হতে পারে কোনো ওষুধের জন্য গ্যাস্ট্রিক ইস্যুস হচ্ছে, কিন্তু কারণ যেটাই হোক কিছু ডায়েটারি মডিফিকেশনস যদি আমরা করি আমাদের ডায়েটে, এই গ্যাস্ট্রিক ইস্যুস থেকে আমরা ডেফিনেটলি রিলিফ পাবো। তো চলুন আমরা দেখে নিই যে কী কী রেমিডিস, কী কী ঘরোয়া পদ্ধতিতে আমরা গ্যাস্ট্রিক ইস্যুসের মতন সমস্যাকে প্রতিরোধ করতে পারবো। প্রথমত আমাদেরকে তেলে ভাজা জিনিস কম খেতে হবে। আমি আগের ভিডিওতেও বলেছি যে তেলে ভাজা জিনিস আমাদের পেটে অনেকক্ষণের জন্য থাকে, যার জন্যে আমাদের ডাইজেস্টিভ এনজাইমসকে অনেক বেশি কাজ করতে হয় এবং এই ডাইজেস্টিভ জুসেস যখন বেশি কাজ করে তার জন্যে বেশি অ্যামাউন্ট অফ গ্যাস ফর্মেশন হয়, যার জন্যে বার্পিং এবং পেট ফুলে যাওয়ার মতন সমস্যা দেখা দেয়। তো যদি আমরা ফ্যাটি ফ্রাইড ফুড মানে তেলে ভাজা খাবার যদি অ্যাভয়েড করতে পারি, অটোমেটিক্যালি গ্যাস্ট্রিক ইস্যু আস্তে আস্তে কমে যাবে। তার সাথে সাথে আমাদেরকে স্পাইসি ফুড মানে খুব বেশি ঝাল মশলাওয়ালা খাবার কম খেতে হবে। এবং যদি ঝাল মশলা ছাড়া খাবার খেতে পাচ্ছেন না
তাহলে আরও একটা সাজেশন আছে যে কি সেই ক্ষেত্রে মশলা বাড়িতে বানানোর চেষ্টা করুন। গোটা মশলা কিনে আনুন এবং সেই জিনিসটাকে বাড়িতে গুঁড়ো করে গুঁড়ো মশলা তৈরি করুন। কেনা মশলাতে বেশ অনেক পরিমাণে অ্যাডিটিভস থাকে, অনেক কিছু জিনিস মিশানো থাকে যেটা আমাদের পেট সহ্য করতে পারে না, যার কারণে গ্যাস্ট্রিক ইস্যুস মতন প্রবলেম দেখা দেয়। সেই জায়গায় যদি বাড়িতে তৈরি করেন মশলাগুলো এবং সেই মশলা যদি ব্যবহার করে রান্না করেন, সেই ক্ষেত্রে কোনো অ্যাডিটিভস কিন্তু থাকছে না তার মধ্যে, তাহলে তার বেনিফিটটা আমরা পেতে পারবো, কিন্তু তার যে ডিমেরিট মানে গ্যাস্ট্রিক ইস্যুস যে ফর্ম করা এইটা যে ডিমেরিটটা আছে সেটা আমরা অবশ্যই অ্যাভয়েড করতে পারবো। এবং তার সাথে সাথে শুকনো লঙ্কা কোনোভাবেই নিজের ডায়েটে ইনক্লুড করবেন না, কারণ কি তার যে খসাটা আছে সেটা পেটের লাইনিংয়ে ওটা জমা হয়ে যায়, যার জন্য গ্যাস্ট্রিক সেক্রিশনস, গ্যাস্ট্রিক যে এনজাইমসগুলো আছে সেগুলো প্রপারলি সেক্রিট হতে পারে না, যেইটা ডাইজেশন প্রসেস স্লো করে দেয়। এই স্লো ডাইজেশনের জন্যেই বেশিরভাগ গ্যাস্ট্রিক ইস্যুস দেখা দেয়। নেক্সট হচ্ছে আমাদের ড্রিঙ্কিং হ্যাবিটসকে ইমপ্রুভ করতে হবে। আমরা বেশিরভাগ জনই দিনে 4 থেকে 5 গ্লাস জল খাই, কিন্তু সেটা এনাফ নয়। আমাদের সারা দিনে 3 থেকে 5 লিটার জল খাওয়া উচিত। আমরা যদি বেশি করে জল খাই আমাদের ডাইজেশন প্রসেসও ইমপ্রুভ হবে, কিন্তু হ্যাঁ অবশ্যই জল খাওয়াটা যেন খাওয়ার সময় না হয়। খাওয়ার 1 ঘন্টা পরে জল খাবেন কিংবা খাওয়ার 1 ঘন্টা আগে জল খাবেন। নেক্সট হচ্ছে চেষ্টা করবেন প্রত্যেক দিন যেন দুপুরের খাবারের সঙ্গে দই খেতে পারেন, টক দই। আমি আগেও ভিডিওতে বলেছি টক দই আমাদের পেটের যে কীটাণুগুলো আছে তাদের জন্য খুব ভালো কাজ করে এবং ওই কীটাণুগুলোই আমাদের ডাইজেশন প্রসেসকে ইমপ্রুভ করতে হেল্প করে। তো এই কীটাণুগুলোকে যদি আমরা ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, তাহলে অবশ্যই ডাইজেশন প্রসেস ইমপ্রুভ করবে, খাবার বেশিক্ষণের জন্য পেটে থাকবে না এবং যার জন্যে গ্যাস ফর্মেশন অনেকটাই কম হয়ে যাবে। নেক্সট হচ্ছে কোনো যদি ইরিটেন্ট আছে, মানে কারোর যদি ধরুন দুধ সহ্য হচ্ছে না, সেই ক্ষেত্রে গরম দুধ খাওয়া ছেড়ে দিন। সেই জায়গায় দুধের জায়গায় আপনারা কার্ড নিতে পারেন, মানে দই খেতে পারেন, পনির খেতে পারেন বা ছানা খেতে পারেন। প্লেন দুধ খাওয়া ছেড়ে দিন। অনেক সময় প্লেন দুধ খেতে গেলে কিন্তু গ্যাসের সমস্যা দেখা দেয়, কারণ কি সেটা আমাদের পেটটা সহ্য করতে পারে না অনেক সময়। তো সেই জায়গায় যদি আপনারা দুধ না খেয়ে দুধেরকে একটু চেঞ্জ করে খান, মানে ছানা করে খান, পনির করে খান বা দই করে খান, সেই ক্ষেত্রে কিন্তু গ্যাস ফর্মেশন অনেকটাই কমে যাবে। ঠিক এমনিভাবেই কারোর মধ্যে এটা দেখা গেছে তারা যদি আটা বা ময়দার জিনিস খায় তাহলে তাদের গ্যাস ফর্মেশন হয়। সেই ক্ষেত্রে আপনাদেরকে আটা বা ময়দাকে ডেফিনেটলি অ্যাভয়েড করতে হবে নিজেদের ডায়েটের থেকে। সেই জায়গায় আপনারা মিলেট, মানে যে কোনো কাইন্ড অফ মিলেট, ফক্সটেল মিলেট, রাগি মিলেট, এই সমস্ত কিছু নিতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে ভাত খেতে পারেন। নেক্সট হচ্ছে কখনো খালি পেটে থাকবেন না, মানে ব্রেকফাস্ট খাওয়ার সময় নেই তো ব্রেকফাস্টটা যে স্কিপ করে দিই, এটা কিন্তু করা চলবে না। যখনই খালি পেটে থাকবেন তখনই আপনাদের পেটে কিন্তু গ্যাস ফর্মেশন হবে এবং তারপরে যখন খাবার খাবেন তখন অটোমেটিক্যালি সেই গ্যাসটা বেরোতে না পেরে পরে কোথাও না কোথাও ক্র্যাম্প বা ব্যথার সৃষ্টি করবে। তো বেটার এটাই যে সবসময় স্মল ফ্রিকুয়েন্ট মিলস, মানে কম কম খান কিন্তু বেশি বার করে খান, যাতে আপনাদের পেটটা কখনোই খালি থাকবে না এবং পেট যদি খালি না থাকে, পেটে যদি অটোমেটিক্যালি গ্যাস ফর্মেশন না হয়, অবভিয়াসলি গ্যাস্ট্রিক ইস্যুস বা বার্পিং দেখা দেবে না। নেক্সট হচ্ছে একেবারে অনেকটা পরিমাণের খাবার খাওয়া অ্যাভয়েড করুন। আমি আগেও বলেছি যে কি যদি আমরা একসঙ্গে অনেকটা খাবার খাই আমাদের পেটটা কমপ্লিটলি ফুল হয়ে যায়, সেটা কিন্তু আর জায়গা পায় না সেই খাবারটাকে এদিক থেকে ওদিক করে পরে সেটাকে ডাইজেস্ট করতে, যার জন্য ডাইজেশন প্রসেসটা অনেকটা স্লো হয়ে যায়, পেটের অনেকটা সময় লাগে সেই ডাইজেশন প্রসেসটাকে কন্ডাক্ট করতে। তো যেমন আগের পয়েন্টেও বললাম যে কি স্মল অ্যান্ড ফ্রিকুয়েন্ট মিলসে ফোকাস করুন এবং আরও একটা জিনিস চিউ কাউন্ট, মানে খাবারটাকে বেশ ভালোভাবে চিবোতে হবে। আমরা অনেক সময় কি করি, হড়বড়িতে আমরা খাবারটা কিন্তু ভালো করে চিবাই না, তো যেহেতু আমরা চিবোই না সেহেতু পেটকে বেশি কাজ করতে হয় এবং যখনই তাকে বেশি কাজ করতে হয় সেটা গ্যাস ফর্মেশনে সৃষ্টি করে, গ্যাসের সৃষ্টি করে। তো বেটার ভালো করে টাইম নিয়ে পরে আস্তে আস্তে চিবিয়ে খাবার খাবেন এবং খাবারের কোয়ান্টিটিটা মিডিয়াম রাখবেন, খুব বেশি খাবার একটা সময় খাবেন না। নেক্সট হচ্ছে যদি খুব এক্সট্রিম গ্যাসের প্রবলেম থাকে তাহলে কিছুদিনের জন্য গ্যাস ফর্মিং ফুড যেমন কি বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, এই সমস্ত জিনিসগুলো অ্যাভয়েড করবেন। এগুলো যেহেতু গ্যাস ফর্ম করে, জেনারেলি গ্যাস ফর্মিংয়ের জন্য এইগুলো জানা হয়, সেহেতু এটা আপনার গ্যাস এই প্রবলেমটাকে আরও বেশি এনহ্যান্স করবে। কিছুদিন এগুলোকে না খেয়ে পরে কিছুদিন পেটটাকে রেস্ট দিন,
স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি যখন কন্ডিশন ইমপ্রুভ করবে তখন আস্তে আস্তে এই জিনিসগুলো খেতে পারেন। তার সাথে সাথে এইগুলোর থেকে গ্যাস ফর্মেশন প্রিভেন্ট করার আরও একটা পদ্ধতি আছে। এই জিনিসগুলো একটু নুন জলে ফুটিয়ে তারপরে রান্না করুন, তাহলে সেই গ্যাস ফর্মিংয়ের প্রবলেমটা অনেকটাই কম হবে। নেক্সট হচ্ছে, যদি গ্যাসের প্রবলেম থাকে তাহলে সেই ক্ষেত্রে ফাইবার রিচ ফুড একটু কম খেতে হবে, মানে রুটি জাতীয় খাবার একটু কম খেতে হবে, বা সবথেকে বেস্ট হচ্ছে নিজের ডায়েটের থেকে শাক জাতীয় জিনিসগুলোকে বাদ দিয়ে দিন। ফাইবারের ডাইজেশন প্রসেসটা অনেকটা লং, এবং ব্যাপারটা হচ্ছে এটা যে কি ওটা আমাদের শরীরে অ্যাবজর্বই হয় না, ওটা আমাদের পেটে জমা হয়ে থেকে যায়। যদিও ফাইবার খাওয়া ইম্পর্ট্যান্ট, বিকজ ফাইবার ডায়াবেটিস প্রিভেন্ট করে, হাইপার টেনশন প্রিভেন্ট করে, বাট যদি আপনাদের গ্যাসের মতন প্রবলেম হচ্ছে আপনারা শাককে অ্যাভয়েড করুন। সেই জায়গায় আপনারা সবজি খেতে পারেন, যে কোনো সবজি খান, সবজিও আপনাদেরকে ফাইবার দেবে, কিন্তু শাকে এবং রুটি এই সমস্ত জিনিসে ফাইবার অনেকটা বেশি থাকে। তো কিছুদিনের জন্য এগুলোকে বাদ দিয়ে দেবেন, এবং আস্তে আস্তে যখন কন্ডিশন ইমপ্রুভ করবে আস্তে আস্তে এগুলোকে কম পরিমাণে ইনক্লুড করতে পারেন। বা যদি অন্য কোনো কন্ডিশন থাকে আপনাদের, যেমন কি যদি একটা পার্সনের ডায়াবেটিস আছে এবং তার সঙ্গে সঙ্গে গ্যাস্ট্রিক ইস্যুস আছে, সব থেকে বেটার একবার কনসালটেশন নিয়ে পরে কনসাল্ট করে তারপরে ডায়েটারি প্যাটার্ন চেঞ্জ করবেন। বিকজ আমি আবারও বলেছি, সবার কিন্তু মেটাবলিক্যাল কন্ডিশন সেম হয় না, এবং যদি একটার থেকে বেশি কন্ডিশনস থাকে, মেটাবলিক্যাল কন্ডিশন থাকে, মানে গ্যাস্ট্রাইটিস ইস্যু আছে এবং তার সঙ্গে সঙ্গে ডায়াবেটিস আছে বা হাইপার টেনশন আছে, সেই ক্ষেত্রে কনসালটেশন নিয়ে পরে প্রপার একটা ডায়েট চার্ট নিয়ে পরে সেইটাকে ফলো করাই আমার মতে বেটার। এবং সব থেকে শেষে বলবো, দুপুরের খাবারের পরে 1 চিমটি আজওয়াইন, মানে হচ্ছে জোয়ান, কিংবা 1 টুকরো আদা খেয়ে নেবেন, যাতে আপনাদের ডাইজেশন প্রসেসটা ইমপ্রুভ হয়। আমি আগেও বলেছি অ্যাজওয়াইনে একটা এনজাইম থাকে যার নাম হচ্ছে থাইমল, যেটা ডাইজেস্টিভ এনজাইম সেক্রিশনটাকে ইমপ্রুভ করে, এবং ডাইজেস্টিভ এনজাইম সেক্রিশন যখন ইমপ্রুভ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি ডাইজেশন প্রসেসও ফাস্ট হয়ে যাবে এবং গ্যাস ফর্মেশন আস্তে আস্তে কমে যাবে। এবং তার সাথে সাথে খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শুয়ে পড়বেন না। আমি আগেও বলেছি খাওয়ার পরে 10 মিনিট একটা ওয়াক নেবেন এবং তারপরে শুবেন। কারণ কি, যদি সঙ্গে সঙ্গে শুয়ে যান তাহলে গ্যাস্ট্রিক ইস্যুস দেখা দেবে, কেননা ডাইজেশন প্রসেস স্লো হয়ে যায় সেই ক্ষেত্রে। এবং এই সবগুলোর সঙ্গে আরও একটা জিনিস আপনাদের সবাইকে সাজেস্ট করব, সেটা হচ্ছে অ্যাটলিস্ট 30 মিনিটসের জন্য ফিজিক্যাল এক্সারসাইজ করুন। সেটা যোগাই হোক না কেন, জগিং হোক না কেন, একটু হেঁটে আসাই হোক না কেন, এটা নাই আপনাদের গ্যাস্ট্রিক ইস্যুসকে সলভ করবে, তার সাথে সাথে ডায়াবেটিক ইস্যুসকেও সলভ করবে। ডায়াবেটিক ইস্যুস, হার্ট প্রবলেম, গ্যাস্ট্রিক প্রবলেম, এই সবগুলোকেই ইমপ্রুভ করতে হেল্প করবে যদি আপনারা অ্যাটলিস্ট 30 মিনিটসের ওয়াক বা এক্সারসাইজ করেন। তো এইগুলো ছিল কিছু টিপস যেগুলো আপনারা ফলো করে দেখবেন, এবং আমাকে রেজাল্টটা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে যে কি আপনাদের গ্যাস্ট্রিক প্রবলেম কম হয়েছে কি না। ডেফিনেটলি আপনারা রেজাল্ট পাবেন, আই এম শিওর অফ দ্যাট যে কি আপনারা এই জিনিসগুলো ফলো করলে ডেফিনেটলি রেজাল্ট পাবেন। এবং যদি আপনাদের একটা প্রপার ডায়েট কনসালটেশন দরকার থাকে, আমাকে অবশ্যই আমার মেল আইডিতে মেল করে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কনসালটেশন নিতে পারেন। দুটোই ডিসক্রিপশনে অ্যাড করা আছে। এবং আরও এমনি ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমাকে আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজেও ফলো করতে পারেন, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল দেন, স্টে ফিট, স্টে হেলদি।